ব্রেকআপ বললেই তো সম্পর্ক শেষ হয়ে যায় না। হঠাৎ করে ভালোবাসার মানুষটির প্রতি আগ্রহ হারিয়ে বলে ফেলি শব্দটা, অথচ ভুলে যাই সম্পর্কটা কোনো শব্দ না, যে বলার সাথে সাথেই আবেগটা শেষ হয়ে যাবে। ব্রেকআপের পর দুজনার মনে পড়ে যায় অতীত, দুজন হাসি মুখে এড়িয়ে যায় একে অপরকে। হয়তো একসময় তাদের মধ্যে সুন্দর একটা সম্পর্ক ছিল, কিন্তু শব্দটা বদলে দিয়েছে সবকিছু, বদলে দিয়েছে ভালোবাসার টান। কিন্তু দুজনার মাঝে একজনের মধ্যে রয়ে যায় আবেগ, সে প্রতি রাতে চোখের পানি ফেলতে পারে, কিন্তু ছেড়ে যাওয়া মানুষটাকে একটা কল করার সাহস করতে পারে না। লজ্জায় না, আসলে ছেড়ে যাওয়া মানুষটার কাট কাট করা কথাগুলো বুকের ভেতর শেলের মতো বাজে। ভালোবাসা ফুরিয়ে যেতেই যেন আগের ছোট ছোট ভুলগুলো চোখের সামনে চলে আসে টর্নেডোর মতো, এক মুহূর্তেই ভুলে যায় অন্য মানুষটির করা প্রতিটি কাজ, ভুলে যায় আবেগী দৃষ্টি, সারা রাত জেগে কথা বলা দিনগুলি, গল্প করার দিনগুলি, চাঁদ দেখা দিনগুলি। কেউ যখন নতুন কিছু পেয়ে পুরনো ভালোবাসাকে দূরে ঠেলে দেয়, তখন ভালোবেসে হেরে যাওয়া মানুষটা বুঝতে পারে না তার অপরাধ। তবু হেরে যাওয়া মানুষটা ছেড়ে পর হয়ে যাওয়া মানুষটার কাছে অনুনয় করতে থাকে, আর একটা সুযোগ প্লিজ, আর একটা সুযোগ। কিন্তু যে বদলে গেছে তার কাছে জীবন ভিক্ষে চেয়েও খালি হাতে ফিরতে হয়। সত্যি ভালোবেসে এভাবে ফিরে আসার সময় প্রতিটা পদক্ষেপ ভারী লাগে, শ্বাসগুলো বদলে যায় অর্থহীন দীর্ঘশ্বাসে, চোখের জলের উপর নিয়ন্ত্রণ থাকে না, কেউ হাত বাড়ালেই ভেতরটা হু হু করে কেঁদে ওঠে, আর স্বার্থপর মানুষগুলো প্রতি মুহূর্তে বদলায়।